পৃথিবীতে সত্যি কেউ কারো নয়। স্বার্থের কারণে কেউ কেউ কিছু সময়ের জন্য আপন হয়, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। অনেকক্ষণ রাগ করে বসে থাকার পর মনে পড়লো, আমার তো রাগ ভাঙানোর মতো কেউ নাই। সম্পর্কের মৃত্যু ঘটতে শুরু হয় তখন থেকেই, যখন প্রিয় মানুষটি মিথ্যা বলা শুরু করে। রাতের অন্ধকারে ঝরে পড়ে চোখের জল কখনোই মিথ্যা হয় না। সবকিছু মুখ বুঝে সহ্য করা গেলেও কথার আঘাত কখনো সহ্য করা যায় না। আপন তো সে যে তোমার হাসির পিছনে লুকানো কষ্টটা দেখতে পাই। ইচ্ছে হলে মনে রেখো, ভুলে যেও না। মনে পড়লে কথা বলো, অভিমান করো না। ভুল হলে ক্ষমা করো, রাগ করো না। দুঃখ পেলে জানিয়ে দিও, লুকিয়ে রেখো না। তো হয়তো তুমি বুঝোনি, আর বুঝতেও না, কোনোদিন না। আজও ভালোবাসি আমি আমার নীরবতাকে, আজও ভালোবাসি তোমার দেওয়া কষ্টগুলোকে। শেষে তোমায় একটা কথা বলতে চাই, কাউকে কাঁদিয়ে যদি নিজেকে খুব বড় ভাবো, তাহলে সেটাই হবে তোমার জীবনের সবচেয়ে বড় ভুল। কারণ বিধাতা একান্ত কারো জন্য কষ্ট সৃষ্টি করেননি। অভিশাপ বলে একটা বাক্য আছে, আর সেই কষ্টের অভিশাপে তুমিও একদিন অঝরে কাঁদবে। সেদিন তোমার চোখের পানি মুছে দেবার মতো কেউ থাকবে না তোমার পাশে। আগে যদি জানতাম কোনো একদিন তোমার পথের কাঁটা হব আমি, আমার জন্য তোমার অনেক ক্ষতি হবে, আসতাম না, কখনো আসতাম না তোমার জীবনে। বাসতাম না ভালো কখনো তোমায়, জড়াতাম না তোমার জীবনে নিজেকে। কিন্তু কি করব বলো, ভুল যখন করেই ফেলেছি তার মাসুল তো দিতেই হবে। চলে যাব নীরবে তোমায়, চলে যাব নীরবে তোমার জীবন থেকে। ভালো থেকো তুমি অন্য কাউকে নিয়ে। যাকে ভালোবেসে অতি সহজেই পাওয়া যায়, তার ভালোবাসার আগ্রহ করার অভ্যাস প্রত্যেকেরই রয়েছে। কম বেশি আমরা সকলেই হাতের মুঠোয় কাউকে পেয়ে গেলে তার গুরুত্বটা বুঝে না। যতদিন অবধি সে নিজের অবস্থান বুঝে সরে না যায়, ততদিন তার অস্তিত্ব নিয়ে খেলার অভ্যাস মানুষের বহু পুরনো। আর এই অভ্যেস অনেক আগে থেকেই চলে আসছে। কথায় আছে না, সহজে পাওয়া জিনিসগুলোর মূল্য কম। যেদিন আমায় সত্যি বুঝবে, সেদিন কেঁদে কেঁদে বলবে, খুব ভালোবাসি তোমায়। আর আমি হেসে বলবো, এর থেকেও বেশি ভালোবেসেছিলাম তোমায়। তুমি ঠিক কেমন? আদতে আমি সাধারণ মানুষ, ভুল ভ্রান্তিতে ভরা। রাগ অভিমানটা হয়তো বেশি করি, তবে সামনের মানুষটার উপর তা নির্ভর করে। আমার কাছের মানুষদের থেকে কোনোরকম আঘাত আমি সইতে পারি না। হ্যাঁ, আমি ঠিক এমনটাই। না থাকতে চাও, চলে যাও, এসো না আর ফিরে। তোমায় না হয় খুঁজে নেব মিথ্যে কল্পনার ভিড়ে। আমি অভিমানী, আমায় কেউ একটু আঘাত দিয়ে কথা বললে অল্পতেই অভিমান করে বসি। কিন্তু অল্পতে মিশে যাওয়া এই অভিমানী মানুষটার সবাই বাইরের চেহারাটা দেখে। একটু মিশে দেখো, কথা দিচ্ছি বন্ধুত্বটা সারা জীবন থেকে যাবে। যেসব সম্পর্ক মানসিক শান্তি নষ্ট করে, অসম্মানিত অনুভব করায়, এসব সম্পর্ক জীবন থেকে মুছে ফেলা উচিত। সে আত্মীয় হোক, বন্ধু বা কাছের মানুষ। জীবন খুব কম মানুষ থাক, কিন্তু তারা যেন খাঁটি হয়। কৃত্রিম কোনো কিছুই জীবনের জন্য সুখকর নয়। একটি মেয়ের গল্প বলি, যেটা আজ অসমাপ্ত। অনুযোগ আর অভিযোগের ভিড়ে ব্যস্ত। মেয়েটির গল্পে নেই কোনো রান্নাঘর, না আছে কোনো গোত্র থেকে গোত্রান্তর। সে ভেঙেছে বহুবার, হয়েছে কণ্ঠাসা, তবুও তার দু চোখ খোঁজে আজও নীল কুয়াশার আশা। তোমার খুশির জন্য সবকিছু ছাড়তে রাজি ছিলাম, ভাবিনি তোমার সুখের জন্য তোমাকেই ছাড়তে হবে। সবকিছুই দেখছি, সবকিছু সহ্য করে নিচ্ছি, কিন্তু
চুপ আছি, কারণ সময় এখনো আসেনি। তোর দিন কাটছে অন্যের সাথে চ্যাট করে, কথা বলে, আর আমার দিন কাটছে তোর দেওয়া মিথ্যা মেসেজগুলো পড়ে। অনেকদিন কথা হয় না, আর কোনোদিনও হবে। অনেকদিন কথা হয় না, আর কোনোদিনও কথাও হবে না। শুধু মনে থাকবে আমরা একদিন অনেক কথা বলেছিলাম। যদি আমার ভালোবাসা সত্যি হয়, একদিন তুমি আমাকে পাগলের মতো খুঁজবে, কিন্তু সেদিন বড্ড দেরি হয়ে যাবে। কষ্ট মানুষকে আঘাত করে, কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে কাঁদায়, আবার এই কষ্ট একদিন মানুষকে অনেক অনেক শক্তিশালী বানায়। তোকে চাইবার মতো লোক অনেক আছে, কিন্তু মন থেকে চাইবার মতো লোক শুধুই আমি। কিছু মানুষ তোমার মানসিক শান্তি কেড়ে নেবে, আবার ওরাই বলবে তুমি আমাকে শেষ করে দিয়েছো। কাউকে প্রথমে মিথ্যে বলে হাসিয়ে পরে সত্যি বলে কাঁদানোর চেয়ে প্রথমে সত্যি বলে কাঁদানো অনেক ভালো। এখন আর কারো সাথে তর্কে যেতে মন চায় না। তুমি ঠিক, আমি ভুল, ব্যাস কথা শেষ। কাউকে কখনো মিথ্যা আশা দেখিও না, কারণ সে তোমার মিথ্যা আশা নিয়ে বসে থাকবে। মনে আর কপাল কখনো একসাথে থাকতে পারে না, তাই তো যে মনে থাকে সে কপালে থাকে না। যেদিন ভালোবাসার জিনিসটা বুঝতে পারবে সেদিন বুঝবে জীবনে মূল্যবান কাউকে হারিয়েছো। ঠকতে ঠকতে বোকা মানুষটিও দিন বুঝতে শিখে যায় কে তার ভালো চায় আর কে তাকে ব্যবহার করে। যখন খুব বেশি মনে পড়বে তোমার কথা, তখন একা বসে কাঁদবো, তবুও তোমাকে আর বিরক্ত করবো না। যদি জীবনে একটা ডিলিট বাটন থাকতো, তাহলে কিছু স্মৃতি, কিছু অনুভূতি আর কিছু মানুষকে মুছে ফেলতাম জীবন থেকে। সিগারেট কোনো কাগজে মোড়ানো তামাক নয়, সিগারেট একটি ছেলের না বলা কষ্টের বাস্তব রূপ। পৃথিবীর সবচেয়ে দামি ওয়াশিং পাউডার হলো টাকা। তোমার চরিত্রে দাগ যত গাঢ় হোক না কেন, ঠিক ধুয়ে যাবে। বেঁধে রেখে লাভ নেই, উঠতে দিয়ে দেখো। দিনের শেষে ফেরে যদি তখন আঁকড়ে ধরো। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা বেশি ভাবে। অবহেলার আরেক নাম হলো একটু পরে কথা বলি, এখন ব্যস্ত আছি। যদি রূপ চাও তবে আমি শূন্য, যদি ভালোবাসা চাও তবে আমি অনন্য। পাই বা না পাই, খোদার কাছে চাইতে তো কোনো বাধা নেই। অহংকার মিশে যাবে মাটিতে, ছাই হয়ে যাবে শরীর। আজ যে রাজা কাল সে ফকির, পুরো খেলাটাই ঘরের। ডিয়ার কষ্ট, একটু ডিসকাউন্ট দে না রে, আমি না তোর রেগুলার কাস্টমার। যার পরে সেই বোঝে, পাখিরা তো গল্প খোঁজে, আর গল্প লেখা হয় না তাকে কল্পনা করে। তাই শখের কলম আজও অভিমান করে। স্বপ্ন যখন আকাশ সমান, বাস্তবতা তখন কাগজের বিমান। স্বপ্ন ভরা জীবনে দুঃখ যখন আসে, সবাই তখন পর হয়ে যায়, থাকে না আর পাশে। কষ্ট যখন মনের মাঝে দিয়ে যায় ব্যথা, সবাই তখন ভুলে যায় সম্পর্কের কথা। বদলে গেলে তুমি আর কষ্ট পেলাম আমি, যাকে আমরা কোনোদিনই পাবো না তাকে আমরা মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলি। নদীর কষ্ট হয় জল শুকিয়ে গেলে, গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, রাতের কষ্ট হয় চাঁদ ডুবে গেলে, আর আমার কষ্ট হয় তুমি ভুলে গেলে। বিশ্বাসটা বাঁচুক প্রতি নিঃশ্বাসে, স্বপ্নরা মুক্তি পাক প্রতিটি বিশ্বাসে। আঘাত আর ব্যর্থতা শিখিয়ে দেয় জীবনের বাস্তবতা। জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরে মানুষের মনে বেঁচে থাকা কর্মের ব্যাপার। গুরুত্ব আর অপেক্ষা দুটো দূরে না গেলে বোঝানো যায় না, কাছে থাকলে দামি জিনিসটাও সস্তা মনে হয়। ইচ্ছে হলে মনে রেখো, ভুলে যেও না। মনে পড়লে কথা বলো, অভিমান করো না। ভুল হলে ক্ষমা করো, রাগ করো না। দুঃখ পেলে জানিয়ে দিও, লুকিয়ে রেখো না। বুদ্ধি যেটুকু বাড়ে, ধোঁকা আর ধাক্কা খেয়ে বাড়ে। বাস্তব বড় কঠিন, তবুও মানুষকে মেনে নিতে হয়। জীবন এত জটিল, তবুও মানুষকে বেঁচে থাকতে হয়। ছেড়ে থাকতে পারি না বলে মুখ বুজে সহ্য করি, আর তুমি ভাবো এটা আমার দুর্বলতা। সব ইচ্ছে পূরণ হয় না, কিছু ইচ্ছে আজীবন কল্পনাতে থেকে যায়। পূর্ণতার চেয়ে অপূর্ণতার গল্প যার বেশি,
তার কাছে ব্যর্থতার আরেক নাম ভালো আছি। নিজের জায়গায় দাঁড়িয়ে কখনো অন্যের অনুভূতিকে বোঝা যায় না। আমার শহরের প্রতিটা কোণা তোমার স্পর্শে গড়া। তোমার শহরে আজ আমি এক ভিনদেশী তারা। কান্নায় অনন্ত সুখ আছে, তাই তো কাঁদতে এত ভালোবাসি। নিজের মায়ের শিক্ষা আরেক মাকেও ভালো রাখে। নারী জাতি তার ভালোবাসার মানুষের পাশে নিজের ছায়াকেও হিংসা করে। তোমার চোখের নিচে কালো দাগ পড়লে সেটা সবার আগে যার চোখে পড়ে তুমি তার একান্তই ব্যক্তিগত। ভালোবাসা বড় কষ্টের, তবুও মানুষকে ভালোবাসতে হয়। পৃথিবী এত মায়ার, তবুও তাকে ছেড়ে যেতে হয়। মৃত্যু এত যন্ত্রণার, তবুও তাকে বরণ করতে হয়। দূরত্ব বাড়লে গুরুত্ব বাড়ে, মরে গেলে অশ্রু বাড়ে, আর কাছে থাকলে অবহেলা করে। প্রার্থনা করি যে যাকে ভালোবাসে সে যেন তাকেই পায়, কেননা অসমাপ্ত ভালোবাসা সত্যিই খুব কাঁদায়। ভালোবাসা স্বপ্নের এক ঠিকানা, যার খোঁজ পাওয়া সহজ, কিন্তু সঠিক মনের মানুষ পাওয়া খুব কঠিন। ভালো তো সবাই বাসতে পারে, কিন্তু ভালোবাসা কি সবাই বুঝতে পারে? চোখের দিকে তাকিয়ে যদি নাই বুঝলে মনের ভাষা, ওই প্রেমিক ব্যর্থ তুমি, ব্যর্থ তোমার ভালোবাসা। বয়স বাড়ছে, বন্ধু কমছে, দায়িত্ব বাড়ছে, আদর কমছে, চাপ বাড়ছে, সুখ কমছে। ছোট ছিলাম, সব ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শেখো। বড় হলাম, কিছু ভুলি না এখন, কিন্তু দুনিয়া বলছে ভুলে যেতে শেখো। দরকার হলে একা থাকুন, কিন্তু মিথ্যে হাসি, মিথ্যে আশা ও মিথ্যে ভালোবাসা থেকে শত হাত দূরে থাকুন। এক অক্ষরের শ্রেষ্ঠ শব্দ মা, 2 অক্ষরের শ্রেষ্ঠ শব্দ বাবা, 3 অক্ষরের শ্রেষ্ঠ শব্দ বিবেক, 4 অক্ষরের শ্রেষ্ঠ শব্দ ভালোবাসা। বাইরে থেকে যায় না বোঝা, ভিতরে কি ক্ষত। আমরা সবাই ভাগা ভাগা, দেখতে জোড়ার মতো।